আমি আমি স্বামীর সঙ্গে বেশি ঝগড়া করব না। না আমি এটা পারবো না। কেন? এই যে আইফোন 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 কিন্তু পাবে না বলে দিলাম কিন্তু। করো একটু করবো, বেশি না, একটু একটু। তাও স্বামীর সঙ্গে ঝগড়া করবে একটুই কিন্তু, এর বেশি কিন্তু না। ঠিক আছে হ্যাঁ বলো, বেশি ঝগড়া করবো না। বেশি ঝগড়া করবো না, অল্প ঝগড়া করবো। আচ্ছা ঠিক আছে, এবার বলো যে আমি স্বামীকে নিজে রান্না করে খাওয়াবো। না না আমি পারবো না রান্না করে খাওয়াতে। আইফোন আইফোন অল্প অল্প রান্না করবো। আমিও রান্না করবো, তাহলে একটু কিন্তু, বেশি কিন্তু করবো না। আচ্ছা ঠিক আছে নাও তারপরে বলো যে খাওয়া দাওয়ার পরে স্বামীর দ্বারায় থালা বাসন মাজাবো না। না আমি পারবো না এটা। টুইং টুইং অল্প করবো। অল্প, আমি কম করবো তুমি বেশি করবা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এবার বলো স্বামীর যখন অসুবিধা হবে স্বামীর মাথা ঠাং টিপে দেবো। এটাও করতে হবে নাকি আমার আবার? আইফোন লাগলে ওইগুলো সবই বলতে হবে। আইফোনের জন্য কত কি করে দিতে হবে ভগবান। হ্যাঁ বলো বলো। বেশি করব না কিন্তু অল্প করব। অল্প ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। এবার বলো এবার স্বামীকে দিয়ে আমার কাপড় ধোয়াবো না। না ধুতে হবে। কে আমার কাপড় কাচে দিবে? আমি তো পারি না। আইফোন কি চাস? না ধুতে হবে। কে আমার কাপড় কাচে দিবে? আমি তো পারি না। আইফোন কি চাস? এখন থেকে আমার সবকিছু করতে হবে। আইফোনটা দেখি তো একটু। না এ দাঁড়া, শপথগুলো কর আগে। ধর আবার শপথ করতে হবে না, আমি এমনিতে করবো না। বল আমি স্বামীর পকেট থেকে টাকা চোর করবো না। টাকা চুরি করবো আমি। কেন? কারণ তোমার পকেট থেকে যদি আমি টাকা না চুরি করি তাহলে আমার পেটটা চলবে কেমন করে? তাহলে আমিও আইফোন দিব না, এটা আমি নিজে চালাবো। বলো অল্প তো করবো। আমি যদি টাকা চুরি না করি তোমার কাছ থেকে তাহলে আমি এই সুন্দর সুন্দর জামা কাপড় না কিনবো কোথার থেকে? 10 টাকা 20 টাকা অনলি, 500 1000 কিন্তু হবে না। ঠিক আছে তাহলে ঠিক আছে। আচ্ছা এবার বলো আমি স্বামীর কথা ফেলে বাপের বাড়ি যাব না। কিন্তু কেন? হ্যাঁ আমি যাবো তো বাপের বাড়ি। আরে আমি যখন বলবো তখন যাবি। ও আচ্ছা, বছরে একবার যাবো। হ্যাঁ বছরে? আইফোনের জন্য নাকি বাবা বাপের বাড়ি যেতে হবে বছরে? ওরে বাপরে বাপ, একটু আইফোনটা দেখি না, নারী না। চমৎকার আগে। তারপরে বলো আমি বেশি পার্লারে যাব না। পার্লারে? হ্যাঁ পার্লার আমাকে যেতে হবে তো। আমি পার্লার ছাড়া কিচ্ছু থাকতে পারবো না, আমাকে আইফোনেরই দরকার নেই। বল আইফোন দরকার নেই, বল যে আমি পার্লারে যাব না। ঠিক আছে পার্লারে যাব না, কিন্তু যাব মাসে 2 বার। মাসে 2 বার না, একবার। আচ্ছা আজি বউ টের পাইছি এইরকমই সাজা দিবার নাকি আইফোন নেই। বলো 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 এবার বলো স্বামী যেটা নিয়ে সুখে থাকবে সেটা নিয়ে আমিও সুখে থাকবো। কোনো সমস্যা হবে না তো? সমস্যা হবে। কেন? কিসের সমস্যা? হ্যাঁ আবার বল, তাহলে বল। এবার বলো আমি বাপের বাড়ি থেকে টাকা নিয়ে এসে স্বামীকে দিব। আর স্বামীকে দিব? আমার স্বামীরই এত টাকা, আমি বাপের বাড়ি থেকে টাকা আনবো? আমি পারবো না টাকা আনতে। শালা মূর্খ। আইফোন লাগবে কি? আইফোন লাগবে তো। হ্যাঁ তাহলে বলো। ঠিক আছে এবার লাস্ট বলো আইফোন স্বামীর কাছ থেকে নেব, কিন্তু স্বামীর যেটাই বলবে সেটাই ধরবো। হয়েছে? আচ্ছা ঠিক আছে। আইফোন নে যা। আচ্ছা ঠিক আছে যাই। হ্যাঁ তোমার একটা কথাও শুনবো না। কি হলো রে? আইফোনও নিয়ে গেল আবার। এই শালার মহিলা মানুষ গেলে এইরকমই, আগে কয় একটা পরে করে আর একটা। আইফোন দে